Salbrum no kefek mani manmani choya Tripura hasawa kefek mani yak tun khlaima belai akarjak manjagi tongphanche kefek mani yak tun khlaima muthak jagya hase hapangnai bukhaktui kefek kre Tripura samni bagai yapre sejak hayapano kefek mani yak tun khlaima thagya sabo krungjak tong sabo bothama sabo bokrok abo chethe glayun haino hai malkhung nache thaniwo manja ukha gobangma fensidil cough syrup pati mongo shawin manka malkhung checking khaitong mani jorawo TR05 F1685 number ni malkhung khungsawo nache thaniwo 9 lakh rang marini slebo gobang fensidil cough syrup manka patimong bajalbari naga pointo yagulo patimong bai krungja khormino romoi tlangthanga bajalbari thana police সকালবেলা অনুমানিক 9:30 নাগাদ আমাদের বাজালবাড়ি নাকাতে একটা গাড়ি যার নাম্বার TR05F 1685 গাড়িকে নাকাতে আটকানো হয় আটকানোর পরে এখানে চেক করা হয় চেক করার পরে তারা বলছে যে উপরে কিছু ওষুধ আছে আর কিছু তারা ডকুমেন্ট প্রডিউস করতেছে ওষুধ কইয়া এরপরে আমার স্টাফ এটা প্রপারলি ভেরিফাই করার পরে এখানে কোডেন ফসফেট পাওয়া যায় তো ওই মোতাবেক যেহেতু তারা ডকুমেন্টগুলা আছে কইতেছে তো আমরা ড্রাগস ইন্সপেক্টিং অফিসারে ডাকাইয়া কনফার্ম করে যে এটা কোডেন ফসফেট তো আমরা এখন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের প্রেজেন্সে যা প্রসিজার অ্যাজ পার NDPS প্রসিজার আছে ওই প্রসিজার মোতাবেক আমরা সিজ করলাম গাড়িতে টোটাল ফেন্সিডিল টোটাল 1200 বোতল আছে 10 প্যাকেটের এটা কালোবাজারের মার্কেট অনুমান 9,60,000 অ্যাপ্রক্স হইব এটাই এসে আমাদের আজকে সাথে কয়জনকে আটক করেছেন সাথে 2 জনকে আটক করা হয়েছে তাদের নাম সুজিত আর তপন দুজনের বাড়ি কদমতলার কোন জায়গায় যাচ্ছিল স্যার গাড়িটি ধর্মনগর থেকে আগরতলা যাওয়ার পথে আমরা গাড়িটিকে আটকেছি থ্যাংক ইউ মেডিসিন অভিজ্ঞতা রাখছে মেডিসিন কইছে কোডের কাগজ দিয়া দিছে তারপরে তারা লাইসেন্স দিয়েছে চিন্ময় যে তার ক্যারিং লাইসেন্স দিয়া দিছে হ্যাঁ দেওয়ার পরে আরেস্ট হয়েছে এখানে এলে স্যার তারা সিগন্যাল দিছে খাড়া করতে খাড়া করার পরে এটা খিতাই এখন আপনারাও যেটা কইতেছেন এটা আমরা তো এটা কিটা চিনি না স্যার এখন কইতেছেন এটা পেন্সিল আছে এটা আমি জানি না আচ্ছা ঠিক আছে এরপর এখানে যাদের ফ্যান্সি দেন না ঠিক আছে তোমরা জিনিসটা আমরা মানে সন্দেহ আমার বাসা কদমতলা হ্যাঁ এই মানটি আইছে চোরাইবাড়ি থানা রেন থেকে কেমনে আনছো চোরাইবাড়ি থানা ফাইলে যে আসাম গেট আছে আসাম গেটের এখান থেকে আসাম গেট থেকে আনছো এখান থেকে আনছি যে আমার প্রুফ এখানে দেওয়া আছে এবং এটি যে মাল এই মালের লিগ্যাল কাগজপত্র আছিল আমার টাইম যেটা মানে আমার দিয়া দেওয়া হয়েছিল ঠিক আছে মানে ওই মালটি এখান থেকে আগরতলা আইব চিন্ময় দেবনাথের মাল ফার্মেসি গাড়ি তোমার গাড়ির নাম্বার কত TR05F 1685 কি গাড়িটা মহেন্দ্র সুপ্র গাড়ি আচ্ছা তোমার বাড়ি কদমতলা পিয়ার তোমার নাম সুজিত দাস বাবার নাম বাড়ি কদমতলা কোন জায়গায় কদমতলা তো বুঝলি গ্রামের নাম কিন্তু তারকপুর তোমারও তারকপুর নাকি মাল রাখা আছে থানার উপরে এটা কোহানো যাবে এটা আগরতলা কোহানো কারে ইয়েতে কি করে উনি কি করে নিজস্ব ফার্মেসি আছে নিজের ফার্মেসি আছে উনি কি মালিক থেকে তুমি কি ড্রাইভার